খাচ্ছে। এখানে আবার এই করছে। হ্যাপি রিয়াকশন দেখো। এটা কে? কে বাবা? দাদা হ্যাপি দেখো, সিরিয়াস কিন্তু চিনতে পারিনি। বাবরি হ্যাপি আমার চার্জারটা কে নিয়ে নিচ্ছে সবসময় অল টাইম? দেখো কি অবস্থা। এবার চিনতে পেরে গেছে, তাও এরকম হচ্ছে। হ্যাপি খাট থেকে না। ও বাবা, এবার খেয়া। আমাদের যে ধারণাটা ছিল যে চোর এলে ও আমাদের এটাই দেবে, সেটাই হলো। না এতো খেলো, খেলে খেলো খেলো, বন্ধুত্ব করো আমার সাথে।